নতুন নতুন টিপস এবং মজার মজার তথ্য জানতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনবরত হেসকি হচ্ছে, এরকম বিব্রতকর অবস্থায় পড়েননি এমন কাউকে খুঁজে পাওয়া বেশ কঠিন, অথচ এটা এড়ানোও বেশ কঠিন। তবে কিছু পদ্ধতি অবলম্বন করলে আমরা সহজেই হেসকি দূর করতে পারি। আজকের ভিডিওতে আমরা দেখব হেসকি থামাবার সহজ 9টি উপায়। 1. জিহ্বা টেনে ধরে রাখুন। শুনতে অদ্ভুত শোনালেও এটা কিন্তু বেশ কার্যকর। অনবরত হেসকি উঠলে জিহ্বা বের করে আঙ্গুল দিয়ে টেনে ধরে রাখুন কিছুক্ষণ, হেসকি থেমে যাবে। 2. 1 চামচ পিনাট বাটার। পিনাট বাটার তো এমনিতেই খেতে বেশ ভালো, তাই হেসকি উঠলে দেরি না করে ঝটপট খেয়ে নিতে হবে 1 চামচ পিনাট বাটার, হেসকি থেমে যাবে। 3. 1 চামচ চিনি। ওজন কমাতে চিনি থেকে আপনি দূরে থাকলেও হেসকি উঠলে 1 চামচ চিনি খেয়ে নিতে দ্বিধাবোধ করবেন না যেন। 1 চামচ চিনি আপনাকে অনবরত হেসকির যন্ত্রণা থেকে তাৎক্ষণিক মুক্তি দিতে সক্ষম। 4. কানে আঙ্গুল দিয়ে রাখুন। 2 কানের ফুটোয় আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখুন এমনভাবে যেন আপনি কিছুই শুনছেন না, তবে অতিরিক্ত জোরে চেপে ধরবেন না যেন। কিছুক্ষণ এভাবেই থাকুন, দেখবেন হেসকি গায়েব। 5. পানি পান বা গার্গল। বড় 1 গ্লাস পানি পান করুন অথবা গার্গল করার চেষ্টা করুন, হেসকি থামাতে চমৎকার কাজে দেবে। 6. নিঃশ্বাস আটকে রাখা। বড় একটি নিঃশ্বাস নিন এবং যতক্ষণ সম্ভব আটকে রাখার চেষ্টা করুন। সেই সঙ্গে নাক চেপে রাখতে ভুলবেন না, যাতে বাতাস বেরিয়ে যেতে না পারে। 7. নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা। নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন, কেননা আপনি ভয় পেলে তা আপনার নার্ভগুলোকেও চমকে দেয়, আর সে কারণেই আপনার হেসকিও থেমে যায়। তাই হেসকি উঠলে হরর মুভি দেখা শুরু করুন। 8. একটি কাগজের ব্যাগে শ্বাস প্রশ্বাস নিন। একটি কাগজের ব্যাগ নিন আর তাতে মুখ রেখে শ্বাস প্রশ্বাস নিন। এতে আপনার রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, আর সেই সঙ্গে এটি হেসকি থামাতেও দারুণভাবে কাজ করে। 9. শেষ উপায়, একটি অ্যান্টাসিড ট্যাবলেট। এত কিছু করার পরেও যদি আপনার হেসকি না থামতে চায়, তবে শেষ উপায় একটি অ্যান্টাসিড ট্যাবলেট, কেননা এতে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা আপনার নার্ভগুলোকে শান্ত করে, ফলে হেসকি থেমে আসে আপনি। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।